Welcome to the East Kolkata wetlands. 12,500 hectares, not far away from the city of Kolkata. This is the natural biological sewage treatment plant of a city that has nearly 5 million in population. Many residents of Kolkata may or may not know what it means to treat wastewater naturally. There are two things that are very important for a city to survive: a supply of fresh water for its citizens to drink, and a proper drainage system that drains, as well as a system along with the drainage system that treats the wastewater that comes out of the city from the residents of the city and the way they use their water. This function of a natural biological sewage treatment plant is performed by growing food. East Kolkata wetlands actually is the spill area of a once flowing river by the name of Bidyadhari. Bidyadhari used to survive till about 1928-30, after which it was declared dead for all functional purposes, and that was where the wastewater of the city used to be discharged. After the passing away of Bidyadhari, how would the wastewater treatment be happening in a city that was rapidly growing in population? For that, there was a legendary engineer called Dr. Birendranath Day, who actually laid the blueprint for stormwater drainage as well as dry weather wastewater utilization. More than two decades ago, ecologist Dhruvajyoti Ghosh, internationally acclaimed for wetland stewardship, described Kolkata as an ecologically subsidized city. Kolkata had Hooghly, from which to abstract drinking water. River Kulti Bidyadhari system, where to dispose its treated wastewater, and the East Kolkata wetlands to treat the sewage before it reached the river for disposal. The wetlands also provided inexpensive food produced by the local wetland community by recovering nutrients from city sewage. This wetland community is unique, having evolved an elaborate set of management techniques through decades of observation and practice, and achieving livelihoods stability in the process. According to available estimates, production capacity in these wetlands is about 150 tons of vegetables per day, and yearly production of about 11,000 tons of fresh fish. This food production ability was severely threatened during the coronavirus pandemic, especially the lockdown, which brought about acute economic distress. Production jeopardies resulting from the lockdown brought in both hunger and financial crises. Society for Creative Opportunities and Participatory Ecosystems, or SCOPE for short, which has been working with the wetland community for about a decade, spoke with them to chalk out a strategy to deliver them from their distress. We teamed up with technical partner Shosho Shamola Krishi Vigyan Kendra, which is an agricultural extension center in South 24 Parganas district of the state of West Bengal, to provide two villages of scheduled tribes with high-yielding variety seeds
of monsoon rice which they could grow during the ensuing season. আমাদের স্বাভাবিকভাবেই এইটা দেখার ইচ্ছে ছিল যে এই যে ধানের বীজ দিয়েছি সেই ধানের বীজ এখানে কেমন হয় এইটা করে যে চাষি সে কি সন্তুষ্ট কি না এই সমস্ত জিনিসপত্রগুলো আমাদের দেখার ইচ্ছে ছিল এটা করে কি তাহলে আদৌ লাভ হলো এইগুলো সমস্ত আমরা দেখতে চেয়েছিলাম তো সেই জন্যই আমাদের স্কোপের থেকে এইখানে আসা এবং একজন চাষি যে তার নিজের জমিতে আমাদের দেয়া ধান করেছিল তার সঙ্গে একটু কথাবার্তা বলে আমরা জানার চেষ্টা করছি যে আমাদের এই ধানের চাষটা কেমন হয়েছে কি কি জিনিস আমরা জানতে পারি এখান থেকে তো তুমি এর আগে যে ধান চাষটা করেছিলে আমাদের দেয়া ধানের আগে যে ধানটা চাষ করেছিলে তার থেকে তুমি যা তার যে গুণগত মান যেটা সেইটা যেরকম সেই ধান এর থেকে এই ধানের ফারাকটা কোথায় কোনো ফারাক আছে অবশ্যই একটু ফারাক আছে আগে যে ধান আমরা চাষ করতাম তার থেকে এই যে আপনাদের কাছে যে ধানটা নেওয়া হয়েছে সেই ধানে একটু বেশি ধানটা পেলাম সিস্টেমের মধ্যে রুইয়ে আপনাদের সিস্টেমে আর আগে রুইলে হয়তো টেনে খসে হতো ন বস্তা কিন্তু এবারে তো পেলাম প্রায় 14 বস্তা তাহলে 5 বস্তা ফারাক হয়ে গেল বেশি পেলাম আমাদের যারা পূর্ব মা বাবা ছিল তারা সেই চিন্তাটা হয়তো করতে পারিনি কিন্তু এখন তো আমাদের ভাবতে হচ্ছে আচ্ছা কেন ভাবতে হচ্ছে বলো তো ভাবতে হচ্ছে কারণ এখন যে হারে যে মূল্য বৃদ্ধিগুলো সমস্ত বেড়ে গেছে এলাক পোশাক সমস্ত দিক দিয়ে আগে যেমন আমরা ওইরকম 8 বছর যখন আমাদের বয়স তখন আমরা হয়তো সেরম কিছু পেন জামা পরতাম না হয় হার্ডলি তখন দড়ি দেওয়া পেন ওই হলেই হতো আর স্কুলে তো খুব একটা ওসব চাহিদা ছিল না বা আমাদের আশেপাশে যে আনাজে কানাজে সেই দোকান পাশটাও ছিল না এই হাট বার আসতো হয়তো ঘরে 4-5 জন 6 জন ভাই বোন করে থাকতাম ওই হাট বার করে একবার করে খাবার এনে দিত ওই আর এখনকার যে বাচ্চাগুলো দৈনন্দিন সকালে সকালে কমসে কম না হলেও 10 টাকা টিফিন লাগে তারপরে সন্ধ্যের দিকেও আবার 10 টাকা এই যে দেখছি এদের যে চাহিদা তার সঙ্গে তাদের পড়াশোনা বা টিউশন এই সব চিন্তাভাবনার মধ্যে তো আমাদের থাকতে হচ্ছে যে এদেরকে ঠিকঠাক করে আমরা হয়তো গড়তে পারিনি ঠিক আছে এদেরকে একটু যদি আগিয়ে দিতে পারি তাহলে তাদের জেনারেশনটা হয়তো একটু তারা ভাবতে পারবে আচ্ছা একটা কথা বলো যে তোমরা যে এই যে পড়াশুনো করা এবং আগে এই যে চাহিদা ছোটদের মধ্যেও যে চাহিদা যেটা তোমাদের মধ্যে ছিল না অত কিছু হ্যাঁ কিন্তু ছোটদের মধ্যে সেই চাহিদাটা আজকের দিনে আজকের প্রজন্ম আছে তো তোমরা যে এগিয়ে দেওয়ার কথা ভাবছো সেটা কি তোমরা শুধুই পড়াশুনোর কথা ভাবছো নাকি পড়াশুনোর সঙ্গে তোমাদের এই যে চাষ করা এই যে খাওয়া এইখান থেকে যে তোমার মাটির থেকে যে যোগান পাওয়া সেইটাও চালু থাকবে এটাও ভাবছো না সমস্ত কেন আমরা যেভাবে দিয়ে দেখছি আমরা আপাতত এখন যে কজন ঘরে আছি এর মধ্যে দিয়ে সমস্ত কিছু আমাদের খাওয়া দাওয়া সব কিছুই মেনটেন হচ্ছে এদিকেও আমাদের লক্ষ্য রাখবো পড়াশোনার দিকেও লক্ষ্য রাখবো যাতে সে শুধু পড়াশোনা করবে সেটা নয় চাষবাসও করবে না হলে তার পড়াশোনার জায়গা চলে গেলে চাষের কথা সে ভুলে যাবে এগুলোকে রাখতে হবে তারপরেই তো সে বুঝতে পারবে যে সমাজের মধ্যে দিয়ে সে কিছু শিখতে পারবে আচ্ছা কি শিখতে পারবে বলে মনে হয় বলো তো কি শিখতে পারবে এই যেমন ধরুন চাষবাস করছে আরও অপরকে চাষবাস করাতে শেখাবে সুন্দর একটা যেটা যার মধ্যে দিয়ে যে আমরা এই যে বেঁচে আছি যে এই কৃষির উপর দিয়েই সমস্ত কিছু পড়াশোনা করা বা যাই কিছু কর্ম করা যা কিছু করতে হচ্ছে তার এই উৎপাদনের মধ্যে দিয়ে এই খাদ্য না খেয়ে সে কোনো কিছু করতে পারছে না সে কারখানায় কাজ করলে যদি হাতুড়িই বানায় তাকে এই খাদ্যটা খেয়ে করতে হচ্ছে এই শিক্ষাটা আমরা আর কি
আমাদের যতটুকু আছে হয়তো আমাদের ছেলেপুলেদের হয়তো একটু বলে দিতে পারবো যে এইগুলো করলে যাতে আরও পাঁচজনকে দিয়ে দেবো, যাতে তারাও সেই চিন্তাভাবনা ভালো চিন্তাভাবনাটা ভাবতে পারে। Encouraged by the higher yields of paddy, which they could stock for home consumption and sell the surplus for economic benefit, the villagers have now embarked on the production of pulses and mustard. আপনার ডাল চাষের সম্পর্কে কি মনে হয়েছে যখন প্রথমে আপনি ভাবলেন যে ঠিক আছে ডাল চাষ আপনি করতে রাজি আছেন, তাহলে আপনি কি ভেবে সিদ্ধান্তটা নিলেন আর কি? আপনি কি বেশি হলে ডাল যদি ভালো হয় সবটা তো আর ঘরে খাওয়ার জন্য রাখা যায় না? হ্যাঁ, canals are the lifeline of this ecosystem. These canals, many of which were originally the spill channels of the once flowing river Bidadhari, carry city sewage which is literally black gold for the residents of this area due to its ability to aid in agriculture. Our agricultural journey, which started by hand-holding the cultivators, brought us face to face with a predatory reality about canals and cultivation that has slowly but surely ensconced itself in the lives of the people here. আপনার নামটা একটু বলুন। আমার নাম নিরাপদ মুন্ডা। নিরাপদ মুন্ডা, আচ্ছা। তাহলে জমির আনুমানিক মাপ কত হবে? জমি? হ্যাঁ, জমি আমার 3 বিঘা আছে। এখন আপনার তো কিছু ধান করেছি, আর এটা মাছ আছে। আচ্ছা, মাছ আছে, মাছ আছে। এই মাছের চাষ হয়ে গেলে আবার এই গরমে যে ধান লাগা, হ্যাঁ, আবার ধান রোয়া হবে। ধান দেওয়া হবে? আচ্ছা আচ্ছা। তারপরের থেকে ধান উঠে গেলে আবার মাছ চাষ। আচ্ছা, তাহলে যতটুকু হয় তাতে কতটুকু কি কি সবজি আপনি করেন? দেখুন, সবজি আমি সব রকমই জানি। আচ্ছা, ঠিক আছে। কপির থেকে আলুর থেকে আপনার এই মসুরির ডাল, ছোলার ডাল, কিংবা আপনার এই বুট, বা আপনার এই কপি, পটল ফটল সবই জানি আমি, কিন্তু আমরা করতাম, এখন জমি নেই বলে করতে পারিনি। আপনার জমি আমি আর কি ভাগে নিতাম, বুঝতে পারছেন? এই আমি করতাম, তারা এখন এই জলাশয় সব মাছ চাষ করছে, ওই জমিগুলো পাওয়া যায়। আচ্ছা, তো আপনি কি সারা বছর চাষ করেন? হ্যাঁ, সারা বছর চাষ করেন। আপনার কি যা সংসার চালানোর জন্য যে আয়, সেই আয়টা কি আপনার এই চাষ থেকে আসে? চাষের থেকে হয়, তারপরে আমার তো মজুরি খাটার লোক হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন আমার নিজের কাজ হয় না, হ্যাঁ, তখন আমার পরকে সমিতিতে সেখানে কিছু পেলাম, সেই টাকা দিয়ে আবার এখান দিলাম, আবার এই টাকা, আবার ওখানে এই, এইরকম ভাবে হয়। আচ্ছা, কোনো রকম মেন্টেন হয় আর কোনো রকমে মেন্টেন হয়? আগে, হ্যাঁ, আগে আমাদের হাল লাঙলই ছিল, হাল লাঙল ছিল, জমি যখন থাকছে না গরু সব বিক্রি করে দিত। হাল নেই বলতে মানে কি সমস্যা হলো আর কি? সমস্যা মানে গরু বিক্রি করে দিচ্ছে, সব জমি কমে যাচ্ছে। একটা গরু খা, দুটো গরু খাদ্য খাওয়ার দিতে গেলে অনেক টাকার দরকার, বুঝতে আছে? জমি যদি থাকতো তাহলে গরু রাখা যেত। মানে জমি বিক্রি হয়ে যাচ্ছে? বিক্রি তো করছে, বিক্রি করছে অনেকে, আমি আর কি করি। কিন্তু সেই চড়ে খাওয়ার জমিটা কমে গেল যাচ্ছে, মানে সেই জন্য গরুও বিক্রি হয়ে যাচ্ছে, আর সেই জন্য ট্র্যাক্টর ময়লা উঠে এখানে। ময়লা আগে এখন আর আসে, এখন আর আসে, ময়লা তো এখানে চাষ হতো, ময়লা চলেই এখানে বলতে গেলে অনেক কথা, ময়লার জন্য এখানে লোক টিকে আছে, ময়লার লোক ওই জন্য বেঁচে আছে। যদি বলেন কেন, মাছের চাষ, ধানের চাষ, সবজির চাষ, ময়লার জলে অপূর্ব হতো, সেটা আপনি করতে পারবেন না। ঝিঙ্গে উঠছে, আপনার অবিক্রি হয়ে গেছে আমাদের খেয়া বাজার, এত ফলাফল তো শেষ হওয়ার ব্যাপার না। জলের অভাবে? জলের অভাবে, জল তো আসেই না, ময়লা তো একদমই আসে না।
আচ্ছা, এইখানে যদি ময়লা আসে তাহলে কি আবার চাষ হবে? অবশ্যই ময়লা সবাই তাই আছে, কিন্তু আজ 5-7 বছর জল আসে না। 5-7 বছর জল আসে না। আচ্ছা, আমি এটাও শুনেছি যে এখানে ওই যে উঁচুর পাইলেন আর নিচুর পাইলেন ওইখানেও প্রচুর চাষ হতো। প্রচুর চাষ হতো এই 5 বছর আগে পর্যন্ত প্রচুর চাষ হতো। আচ্ছা, মানে চাষ যেই কমলো সঙ্গে সঙ্গে ওখানে আপনার মানে জল যেই কমলো চাষ কমলো, আর চাষ যেই কমলো বাড়ি বাড়লো। প্রচুর চাষ হতো পাইলেনের নিচেও, জমিগুলো ওগুলো চাষ হতো। তারপরে যে এখন সব বিক্রি করে দিয়ে লাঠির লোক বসে গেছে, লাঠির লোক বসে গেছে, পুনোটার এসে পুনোটার এসে সব টাকা তো খাচ্ছে পুনোটার, এরা ক টাকা পাচ্ছে পুনোটার, এই টাকা পাচ্ছে এরা ক টাকা পাচ্ছে, এই করে করে জমি বহু বিক্রি হয়ে গেছে, বহু বিক্রি হয়ে গেছে। মানে কোন জিনিসটা আপনাদের সবচেয়ে ভালো লাগে? দেখুন, আমাদের এই যে ওই পোমোটার কথাই বলছি, তো পোমোটার এসে তো সব উনি দেখালো মাছের চাষ এটা ওটা, এতে কোনো একটা পয়সা হবে না আমাদের, এতে আমাদের বেনিফিট হবে না, কিন্তু আমার চাষ করলে সারা বছরই চাষ করতে পারবো, একটার পর একটা একটার পর একটা, তাহলে আমার পয়সাটা ওইখানে বেশি তো, পয়সাটা ওইখানে বেশি। আর হতো তাই আমাদের, আমাদের তো 30 বস্তা ধান হয়েছে, 3 বিঘা জমিতে ধরলাম, তো 30 বস্তা ধান হলে তো অত ধান লাগে না, 15 বস্তা রেখে দিলাম আর 15 বস্তা বিক্রি করে দিলাম, হয়তো কিছু টাকা ব্যাংকে দিলাম আর কিছু টাকা চাষে দিলাম, এইভাবে মেনটেন হয়ে যেত। মাটি হচ্ছে খাঁটি, মাটি কেউ কেউ কোনোদিন নিয়েও যাবে না আর কেউ ফাঁকি দিতেও পারবে না, আপনি যদি না দেন বিক্রি করে তাহলে আপনার জব না থেকে যাবে। তো ওই তো প্রমোটার আছে সবসময় আছে এ করছে, তারপর ওরাও প্রলোভন দিচ্ছে, এই জমি থাকবে না ওই থাকবে না, জল পাবি না, বেকার জমি রাখবি কী করতে, ওরাও প্রলোভন দিয়ে দালাল করে এইসব, এরা জানে মানে তাইলে তো তাল তো রাখা যাবে না, এইভাবেই জমিগুলো বিক্রি। Being by the side of the city of Kolkata, the continuous pressure of urbanization is an inescapable reality. It is the current level of intensity and penetration that threatens the very survival of this unique natural biological sewage treatment plant, this living heritage that saves millions of rupees in sewage treatment costs and provides stability to our city life. It remains to be seen whether the citizens of this naturally endowed city awaken from their typical somnolence to see that their own existence is at risk. Otherwise, as one farmer put it, আগে এখানে ধান চাষ হচ্ছিল, এখন এখানে বাড়ি চাষ হচ্ছে। Meaning, earlier rice was cultivated here, now houses are being cultivated.